হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল নয়ন বাইক ভ্লগ। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনার বাইকের ট্যাবিট ক্লিয়ারেন্স। তো আমি এই ভিডিওতে বলবো যে আপনার বাইকের ট্যাবিট ক্লিয়ারেন্স কি, ট্যাবিট ক্লিয়ারেন্স কেন করবেন এবং ট্যাবিট ক্লিয়ারেন্স কীভাবে করতে হয়। তো আসলে প্রথমে জেনে নিই যে ট্যাবিট ক্লিয়ারেন্স কী। ট্যাবিট ক্লিয়ারেন্স হচ্ছে যে আপনার যে ইঞ্জিন হেডের যে আছে ভাল্ব আছে, সে ভাল্ব যদি রকার থেকে একটু দূরে সরে যায় তাহলে আপনার রকার অর্থাৎ বাইক থেকে সাউন্ড আসে আর কি। হ্যাঁ, কারণ রকার যখন বাড়ি মারে তখন বেশি দূরে সাউন্ড আসে, এই জন্য আপনার ট্যাবিট ক্লিয়ারেন্স করতে হয়, যেটাকে আমরা বলি ভাল্ব ক্লিয়ারেন্স। তো এই ভাল্ব ক্লিয়ারেন্সটা করে মূলত আপনার ট্যাবিট এর অর্থাৎ ভাল্বে যেটা আছে সেটা আর আপনার রকারের মাধ্যমে ক্লিয়ারেন্স অর্থাৎ যে দূরত্বটা আছে সেটা কমায় দিলেই তাহলে সাউন্ডটা অ্যাডজাস্ট হয়ে যায়। ঠিক আছে, এটা হচ্ছে আপনার ট্যাবিট ক্লিয়ারেন্স বা ভাল্ব ক্লিয়ারেন্স। তো ট্যাবিট ক্লিয়ারেন্স বা ভাল্ব ক্লিয়ারেন্স কেন করব? এটা হচ্ছে আপনার বাইক থেকে যখন এক্সট্রা সাউন্ড আসে, অর্থাৎ যখন বাইক থেকে অতিরিক্ত শব্দ আসে, অর্থাৎ বাইক এমন জোরে বিকট আওয়াজ হয় যে বাইক চালানো যায় না, হ্যাঁ, আপনার কানে সাউন্ড বেশি লাগে, তখনই হচ্ছে আপনার এই ট্যাবিট ক্লিয়ারেন্স করতে হয়। তো এই ট্যাবিট ক্লিয়ারেন্স আরও অনেক কারণেই মানুষ বলে যে আপনার টাইমিং চেন লুজ হয়ে গেছে, তারপর হচ্ছে আপনার বিয়ারিং ভেঙে গেছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই ভাল বা রকারের মাধ্যমে দূরত্ব সৃষ্টি হয়েছে। হ্যাঁ, এর যে কারণে যে কোনো একটা করলে ট্যাবিট ক্লিয়ারেন্স করতে হয়। হ্যাঁ, এটা মানুষ বলে, কিন্তু আসলে তা না। ট্যাবিট ক্লিয়ারেন্স হচ্ছে যে আপনার রকার আর ভালভের মধ্য যে দূরত্বটা সৃষ্টি হয় সেটা হচ্ছে কমিয়ে দেওয়াকেই বলা হয় ট্যাবিট ক্লিয়ারেন্স। তো এই যে দেখেন, আমি আমার বাইকে ট্যাবিট ক্লিয়ারেন্স করতেছি। তো এই যে হাতে যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার ফিলার গ্যাস দিয়ে, অর্থাৎ আপনার ফিলার গ্যাস দিয়ে হচ্ছে আপনার ট্যাবিট ক্লিয়ারেন্সটা করতে হয়, অর্থাৎ ভালভ ক্লিয়ারেন্সটা করতে হয়। এই ফিলার গ্যাস দিয়ে যদি আপনার ইঞ্জিন হেডের যে ভালভ আছে সেই ভালভে যদি আপনি ক্লিয়ারেন্সটা না করেন, হ্যাঁ, অর্থাৎ অ্যাডজাস্ট না করেন, তাহলে আপনার বাইকের সঠিক সাউন্ডটা পাবেন না। অর্থাৎ বাইক নতুন কেনার সময় যে সাউন্ডটা পেতেন সেই সাউন্ডটা পাবেন না আর কি। এই জন্য এই ফিলার গেজ দিয়ে আপনার ট্যাবিট ক্লিয়ারেন্সটা করতে হয়। তো আমার যেহেতু কিউএ আর কেয়ার বাইক, এই বাইকের ট্যাবিট ক্লিয়ারেন্স এক্সজস্ট ভালভের ক্ষেত্রে আছে 0.10 mm, অ্যান্ড আরেকটা যে আছে আপনার ইনটেক ভালভ, সেই ইনটেক ভালভের ক্ষেত্রেও হচ্ছে 0.10 mm। তবে বিভিন্ন বাইকের বিভিন্ন রকম হয়ে থাকে, কোনো বাইকে আছে 0.10 mm এক্সজস্ট ভালভের ক্ষেত্রে, আবার কোনো বাইকে আছে ইনটেক ভালভের ক্ষেত্রে 14.10 mm। তো এক এক বাইকের এক এক নিয়ম। তো এটা জানার জন্য আপনাদের বাইকের সঙ্গে যে বইটা দিয়ে থাকে, হ্যাঁ, নতুন বাইক কেনার সময় সেটা দেখে নেবেন। আর একটা জিনিস মনে রাখবেন, কখনোই শুধু শুধু হাত দিয়ে ট্যাবিট ক্লিয়ারেন্সটা করবেন না। অর্থাৎ এই ফিলার গ্যাস ফিলার যে ইটা আছে, গেজ যেটা আছে, যেটা দিয়ে আমি করতেছি, এইটা ছাড়া ট্যাবিট ক্লিয়ারেন্স করবেন না। কারণ অনেক মেকানিক বলবে যে না ভাই হাত দিয়ে করেন, আমি হাত দিয়ে পারি, আমার হাতের মাপ অনেক ঠিক আছে, আমি হাত দিয়ে ট্যাবিট ক্লিয়ারেন্স করি, ফিলার গ্যাস লাগে না। আপনি তার কথা শুনবেন না, আপনি এটা ফিলার গ্যাস দরকার হলে কিনে নেবেন, বা যেখানে বা যে শপে বা মেকানিকের কাছে ফিলার গেজ আছে সেখান থেকে আপনি ট্যাবিট ক্লিয়ারেন্স করবেন। তো ট্যাবিট ক্লিয়ারেন্স করার নিয়ম হচ্ছে যে আপনার ইঞ্জিন হেড খুলতে হবে। ইঞ্জিন হেড খুলে আপনার যে রকার আছে, রকার আর ভালভের মধ্য যে দূরত্বটা, হ্যাঁ, সেটা কমাই দিয়ে ওই আপনার ম্যানুয়াল যে বুক আছে আর কি ওই বাইকে, সেই অনুযায়ী, বা আপনি যদি জানেন যে কত এক্সস্ট ভালভের ক্ষেত্রে বা ইনটেক ভালভের ক্ষেত্রে কত সেটা অনুযায়ী মেকানিককে বলবেন, মেকানিক এই ফিলার গেজ দিয়ে বলে দেবে। কারণ এখানে আপনার প্রত্যেকটা ফিলার গেজে লেখা আছে কত পয়েন্ট হবে আর কি, 0.10 mm, 0.9 mm, 0.8 mm লেখা আছে, ওই অনুযায়ী সে মাপ দেবে। তো আমার বাইকে এরকমের ট্যাবিট ক্লিয়ারেন্স করতেছি, কারণ আমার বাইকে থেকে অনেক সাউন্ড আসতো। তো সাউন্ড আসার পরে আমি আজকে আমার বাইক নিয়ে আসছি খুলনা বাইক হসপিটালে। সো বাইক হসপিটাল গোয়ালখালী, খুলনার এখানে এই দোকান থেকে করাচ্ছি। তো আশা করি আমার এই বাইকের প্রবলেমটা সলভ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো আপনাদের বাইক থেকে যদি এরকম নয়েজ আসে বা এক্সট্রা অনেক সাউন্ড আসে বা বিকট জোরে সাউন্ড আসে, কানে আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনার বাইকের ট্যাবিট ক্লিয়ারেন্সটা করবেন। ঠিক আছে, ট্যাবিট ক্লিয়ারেন্সের কারণে অর্থাৎ ট্যাবিট ক্লিয়ারেন্স যদি না করেন বা এই ইস্যুর কারণে কিন্তু আপনার বাইক কিন্তু অনেক সময় সেলফও নেয় না। হ্যাঁ, তো এইভাবে ট্যাবিট ক্লিয়ারেন্স করবেন ফিলার গেজ দিয়ে।
আশা করি যারা ট্যাবিট ক্লিয়ারেন্স সম্পর্কে কোনো ধারণা ছিল না তারা অলরেডি একটা আইডিয়া পেয়ে গেছেন কীভাবে ট্যাবিট ক্লিয়ারেন্স করে আর ট্যাবিট ক্লিয়ারেন্স কী আর কখন করতে হয়। তো গাইস, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না একজন ছোটো ভাই হিসেবে। তো সবাই ভালো থাকবেন। আজকে রান্না পরবর্তী ভিডিওতে দেখা হবে। ওকে, আসসালামু আলাইকুম।